নমস্কার বন্ধুরা, আমি বর্তিকা। তোমরা দেখছো বর্তিকার রান্নাঘর। আজ তৈরি করব সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ আর চিংড়ি মাছ বাটা। তাহলে তোমরা দেখতে থাকো। সর্ষে পোস্ত বাটা মাছের উপকরণে রয়েছে সর্ষের তেল, বাটা মাছ, 1 চামচ পোস্ত, 1/2 চামচ গোটা জিরে, 1 চামচ কালো সর্ষে, 8-10টা কাঁচা লঙ্কা, গোটা জিরে, লবণ, হলুদ। সর্ষে, পোস্ত, গোটা জিরে, কাঁচা লঙ্কা মিক্সিতে একসাথে ভালো করে পেস্ট করে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। ওই মাছ ভাজা তেলেই গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। 1/2 চামচ হলুদ, 1/2 চামচ লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা থেকে একদম তেল ছেড়ে গিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। অপেক্ষা করতে হবে জলটা ফুটে যাওয়ার জন্য। ঝোল ফুটে গিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর দেখো বন্ধুরা, ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে এবং ওপরে তেল ভেসে উঠেছে। বন্ধুরা, আমার সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের এই রেসিপিটি একদম তৈরি হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তোমরা একবার অবশ্যই ট্রাই করো এইভাবে। এবার তৈরি করব চিংড়ি মাছ বাটা। উপকরণে রয়েছে সর্ষের তেল, হলুদ, লবণ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কালো জিরে, রসুন, চিংড়ি মাছ। এখানে আমি কাঁচা লঙ্কাও নিয়েছিলাম কিন্তু দেখাতে ভুলে গিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। বেশ খানিকটা কালো জিরে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম 1/2 চামচ হলুদ, 1/2 চামচ লবণ। ভালো করে এবার ভেজে নেওয়ার পালা। সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে শিলনোড়ায় বেটেছি। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ বাটা। বন্ধুরা, আমার এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর গরম ভাতের সাথে এই দুটো রেসিপি অবশ্যই তোমরা একবার ট্রাই করো। তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের মতো টাটা।